দুজনে মিলে এই বৈকুণ্ঠপুরে করি প্রেমী আলাপ। যদি ভুলে বুঝে চলে যাও তো খুশি সম্মান আশা করিনি। তুমি তো অন্তর্যামী, তবু সব কিছু জেনে শুনে আপনি আমাকে করলেন অপমান। তাই আমি তোমায় দিলাম অভিশাপ, যার সাথে প্রেমালাপে মুক্ত হয়ে তুমি তোমার ভক্তের সম্মান করতে ভুলে যাও, তুমি সেই দেবী লক্ষ্মীর থেকে বিচ্ছেদ হয়ে যাও। এতক্ষণেও তুমি জাগ্রত না হয়ে প্রেমে রয়েছ মুগ্ধ। এমন ভগবানের স্মরণ করাচ্ছে আমি ভৃগু ঋষি, সেই ভগবানের বুকে করি প্রণাম। ক্ষমা করুন ঋষিবর, আমি সাময়িকভাবে প্রেমে মুক্ত হয়ে ভুলে গেছি সমস্ত চরাচর। আসুন আসুন ঋষিবর, আসন গ্রহণ করুন ঋষিবর, আসন গ্রহণ করুন। আপনি আমার কঠিন হৃদয় পদাঘাত করেছেন, তার জন্য আপনার পায়ে আঘাত লাগেনি তো ঋষিবর। আমাকে আপনি ক্ষমা করুন ঋষিবর, আমাকে আপনি ক্ষমা করুন। ক্ষমা করুন প্রভু, আমাকে আপনি ক্ষমা করে দিন। হে প্রভু, আমি নাগমতি আপনার প্রতি পুনরাঘাত করেছি। আমি আমার আরাধ্য ভগবানকে অভিশাপ দিয়েছি। অথ ঋষিবর, যা ঘটার তা অবশ্যই ঘটবে। আপনার সাপ অনুসারে বিরহ বিধাময় অবশ্যই লইতে হবে। এই দেখুন ঋষিবর, আপনার পদচিহ্ন আমার বুকে এ সদায় বিরাজ করবে। সকলে আমাকে বলবে মৃদু পদ চিহ্ন ধারী। প্রভু
তাহলে আমি এখন আসি প্রভু, আমি আসি। হ্যাঁ হ্যাঁ, তাই যাও ঋষিবর, তুমি তাই যাও। জানো, তুমি জানো লক্ষ্মী, আমার ভক্তই ভৃগু ঋষি। হে প্রভু নারায়ণ, হে প্রভু নারায়ণ, যে ভৃগু ঋষি আপনার বুকে পদাঘাত করলো, আপনি সেই ভৃগু ঋষির করলেন পদ সেবা। প্রিয়তমা, ভৃগু ঋষি হচ্ছেন মহান ঋষি, আমার পরম ভক্ত। এই দেখো দেবী, তার পদ চিহ্ন আমার বুকে। আপনার বুকে তো আমার স্থান, আপনার বুকে পদাঘাত করা মানে তো আমাকে পদাঘাত করা। আমি কিছুতেই ক্ষমা করবো না, আমি তাকে দেবো না। না লক্ষ্মী না, সংযত হও। ভক্ত বৎসল আমি, ভক্তের কষ্ট আমি সইতে পারবো না। ও তাহলে ভক্তই আপনার কাছে আমি কেউ নয়, আমার অপমানের সাজা হবে না, তাই না? আমি এই বৈকুণ্ঠে থাকতে, তারপর আপনি এই বৈকুণ্ঠ করে, আর তারপর আপনার ভক্তকে নিয়ে আমি চললাম বৈকুণ্ঠ ছেড়ে। না না লক্ষ্মী, কেন না, ফিরে এসো লক্ষ্মী, এদিকে মাতা লক্ষ্মী রাগান্বিত হয়ে করলেন বৈকুণ্ঠ ত্যাগ, আর ওদিকে বাবা ভোলা মহেশ্বর ও সৃষ্টিকর্তা ব্রহ্মদেব চলেছেন এই বৈকুণ্ঠের পথে। শিব ব্রহ্মা একই সাথে হে ভোলা মহেশ্বর, এখন কি হবে উপায়? দেবী লক্ষ্মীর মন সিদ্ধান্ত, আজ ভগবানের ভক্ত ও পত্নীর মধ্যে হই সংকট, কি করে হবে সমাধান? হে ব্রহ্মদেব, শিহরি বিষ্ণুর লীলা কেবল তিনিই জানেন, আমরা তো তার সহচর মাত্র। ওই দেখুন ব্রহ্মদেব, মাতা লক্ষ্মী আসছে, চলুন তার রাগ ভাঙানোর চেষ্টা করি। যুগে আমি বড় মন্দ ভাগিনী, চারি যুগে আমি বড় মন্দ ভাগিনী। সত্য যুগে সতী যুগে ছিলাম সত্য দাদায়নী, দুর্বাচারী অভিশাপে হলাম বনচারী। ছিলাম রাম ধরণী জননন্দিনী, এটাই কারণে মানুষ হলাম বনচারিণী। কেঁদে কেঁদে দিন কেটেছে এমনি হতো ভাগিনী, চারি যুগে আমি বড় মন্দ ভাগিনী। হে মা লক্ষ্মী, দাঁড়ান, আপনি বৈকুণ্ঠ ত্যাগ করে যাবেন না মা, আপনি বৈকুণ্ঠ ত্যাগ করে যাবেন না, তাতে বিশ্ব চরাচরের কল্যাণ হবে। সরে যান দেবগণ, এই বিশ্ব চরাচরে আমার কিসের প্রয়োজন? তার জন্য তো ভগবান বিষ্ণু আছেন, আপনারা আছেন। আমি চলে যাই সেই ধরাধামে, সেখানকার রাজা চন্দ্র খুবই ধর্মপরায়ণ।
চাও মা, তাহলে সেই ধর্মপুরাণ রাজা চনের রাজ্যে আমাদেরকেও তুমি সাথে নিয়ে চলো মা, আমাদেরকেও তুমি সাথে নিয়ে চলো। তবে তাই হোক, তবে তাই হোক ব্রহ্মদেব, তবে তাই হোক মহাদেব। কিন্তু এই রূপে তো সেখানে যাওয়া যাবে না। শ্রী বিষ্ণু যাতে আমাদের খুঁজে না পায়, আর রাজা চোর যাতে আমাদের চিনতে না পারে, তাই আসুন আসুন দেবগণ, আমরা আমাদের রূপ করি পরিত্যাগ। তাই হে ব্রহ্মদেব, আপনি আপনি গাভী হয়ে যান, আর হে মহাদেব আপনি আপনি বাছুর হয়ে যান, আর আমি হব সেই গোয়ালিনী। এই বেশে চলুন আমরা ধরা ধামে করিব গমন।
এগো আমি বধু ফুলের কলি পারিবা আমার জবানা এগো দিও এগো তোমার মনা বধু সহিতে পারিব না ওই আমি সহিতে পারিব আসল সোনা ছেড়ে দেবে নকল সোনা সে তো ভালো জানে না
এ কি মহারাজ, এ আপনার কেমন রূপ, এ কেমন আচরণ? এ, এ তুমি তুমি আমাকে চিনতে পারছো না মহারাজ? আমি যে তোমার স্ত্রী সুনন্দা। স্ত্রী? কার স্ত্রী? কার স্ত্রী? আমি কাউকে চিনি
শিবের আগমন। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। তু হমারা তু পিতারে, তু হমারা তু হমারে, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ
ঋষি মুনিপত্নীদের সাথে লয়ে গোলকের দিকে করলেন গমন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে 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 রাম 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 হরে হরে। নমস্কার নমস্কার শ্রী দর্শক মন্ডলী, স্বর্গীয় ওস্তাদ প্রভুদাস কুমার প্রতিষ্ঠিত ওস্তাদ ভুবন চন্দ্র কুমারের পক্ষ থেকে লক্ষ্মীনারায়ণের মর্ত ধামে আগমন ও বৃষভাসুর নিধন আমাদের এখানে করলাম সমাপন। নমস্কার, জোহার, দণ্ডবোধ, জয় শিব শম্ভু, রাধে রাধে।